1404 3-4 দিন থেকে এসি চলতেছে না। এখন আমি এসির চেক করার জন্য আসছি। 1404 এটা 14 এর সিরিয়াল, 1404 এর সিরিয়াল। 1404 1004 1104 904 804 1404 কই? 1404 সামনে, এখানে রেখে আমি পুরো রাস্তা খুঁজছি। এই 1404 এইটা, এটার মনে যত সম্ভব গ্যাস গেছে কেমন মনে হয়। এটা গ্যাস কমে গেছে, তাই একটু গ্যাস দিয়ে দিতেছি। কম্প্রেসার, ফ্যান মোটর সবই ঠিক আছে, ওয়ারিংও ঠিক আছে, ক্যাপাসিটারও ঠিক আছে, মানে এসি চলতেছে, শুধু একটু গ্যাসের প্রবলেম, তাই গ্যাস দিয়ে দিতেছি।